আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে গরুর ফার্মে গোবর ব্যবস্থাপনাটা একটি বড় একটা বিষয় খামারিদের জন্য। অনেক খামারিরা আছে, তারা তাদের গোবর কি করবেন, তো এই গোবরকে যে সম্পদে পরিণত করা যায়, গোবরগুলি যে টাকায় পরিণত করা যায়, এখানে তেমনই একজন আমরা আসছি রংধনী অ্যাগ্রো ফার্মে। এই ফার্মের যিনি ফার্ম মালিক, উনি তার গোবরগুলাকে সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে এই গোবরগুলাকে সম্পদে পরিণত করেছেন। সেটাই আমরা দেখব। আসলে দেখেন, এটা হচ্ছে একটি বায়োগ্যাস প্ল্যান্ট। বায়োগ্যাস প্ল্যান্ট আমরা জানি, নানা রকমের বায়োগ্যাস প্ল্যান্ট আমাদের দেশে খামারিরা ব্যবস্থা নিয়ে থাকেন। এই প্ল্যান্টটা হচ্ছে একদম সর্বাধুনিক। আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের একটি প্লাস্টিকের ড্রামের ভিতরে তার গোবরগুলা এখানে এনে উনি এই জায়গা দিয়ে গোবরগুলা লিকুইড ফর্মে পানি এবং গোবরগুলো এই জায়গাতে দিয়ে থাকেন, এবং সেটা প্রসেস হয়ে এই ড্রামের ভিতরে প্রসেস হয়ে এটা কি হয়, গোবর থেকে গ্যাসে পরিণত হয়। এখানে গ্যাস উৎপাদন হয়ে এই গ্যাস চলে যায় পাইপের মাধ্যমে, চলে যায় গ্যাসগুলা, সে তার রান্নাঘরে চলে যায়, ফার্মের রান্নাবাড়া যেখানে হয় সেখানে চলে যায়, আর বাকি অবশিষ্ট স্যালারিগুলো এখান থেকে বের হয়। এই স্যালারিটা লিকুইড ফরম্যাটের, এটা একটু উৎকৃষ্ট সার। এটা কিন্তু আপনার উৎকৃষ্ট সার। এখান থেকে সে এই সারগুলি কি করে, এগুলি নিয়ে সে তার জমিতে, ঘাসের জমি বা ফসলি জমি, আবাদি জমিতে সে এগুলো ব্যবহার করে থাকে। তাহলে এই গোবর থেকে সে কি পাচ্ছে? একদিকে যেমন গ্যাস পাচ্ছে, অন্যদিকে সে লিকুইড সার পাচ্ছে বা জৈব সার পাচ্ছে বা তরল সার পাচ্ছে। এই সারগুলি সে তার জমিতে ব্যবহার করতে পারছে নানা রকম সবজি উৎপাদনে, এবং তার যে বিস্তীর্ণ খামারের উৎপাদিত ঘাসের যে জমি, সেই জমিতে সে এগুলো ইউজ করতে পারছে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যদি আমাদের গোবরগুলোকে যদি যত ছোটো আকারে হোক না কেন, আপনার যদি 3 থেকে 4টা গরু থাকে, মিনিমাম 3টা বা 4টা গরু থাকলেই আপনি এরকম একটা গ্যাস প্ল্যান্ট স্থাপন করতে পারেন। এটা গ্যাস প্ল্যান্টটা একটি অস্ট্রেলিয়ার একটি কোম্পানি এই গ্যাস প্ল্যান্টটা দিয়েছে। ওনার সাথে কথা বলে আমরা যেটা জানলাম, এবং এটা তারা সেট আপ করে দিয়েছে বিনামূল্যে সেট আপ করে দিয়ে গেছে। আপনার প্রতি মাসে তাকে অ্যারাউন্ড 2500 টাকার মতো তাকে ইনস্টলমেন্ট দিতে হয়। 2 বছর এটা দিলে তার ইনস্টলমেন্ট শেষ হয়ে যাবে, এবং এটার লাইফ টাইম হচ্ছে 25 বছর পর্যন্ত এই ট্যাঙ্কিটা থাকবে, ভালো থাকবে। সে গ্যাস উৎপাদন করতে পারবে 25 বছর পর্যন্ত। এবং এর মধ্যে যদি সার্ভিস বা মেনটেন্যান্স খরচ, এটা ওই কোম্পানি বহন করবে। তো আপনারা চাইলেই সবুজ শক্তির সাথে যোগাযোগ করে বা এই খামারি নাম্বার দিয়ে দিব এই ভিডিও ডিসক্রিপশনে, তার সাথে যোগাযোগ করে কিভাবে এটা পাওয়া যায়, কোথা থেকে পাওয়া যায়, এটা সুবিধা অসুবিধা, এটা আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আমরা চাই যে আপনারা যদি আপনাদের খামারে এই ধরনের গ্যাস প্ল্যান্ট স্থাপন করেন, বায়োগ্যাস প্রকল্প স্থাপন করেন, তাহলে আপনাদের খামার আরও লাভবান হবে। এবং আপনাদের গোবর নিয়ে যে সমস্যা বা গোবর নিয়ে যে একটা হয়রানি, গোবর কি করবেন, কোথায় ফেলবেন, এই গোবর যেখানে ফেলেন সেখানে জায়গা নষ্ট হচ্ছে, তাদের জন্য সাধারণত এই প্রকল্পটা চমৎকার একটি প্রকল্প। আপনারা যদি আপনাদের ফার্মে এই ধরনের প্রকল্প হাতে নেন, তাহলে আপনাদের গোবরটা যেমন মাথা ব্যথার কারণ হবে না, এবং এখান থেকে আপনি গ্যাস এবং সার, উৎকৃষ্ট মানের সার আপনারা পেয়ে যাবেন। কথা বলবো যারা এটা ব্যবহার করে, যে এই খামারে যারা ব্যবহার করতেছেন তাদের সাথে কথা বলবো। এবং গ্যাসের তাপটা আমরা একটু দর্শক বন্ধু দেখেন আপনারা। এবং এখানে কথা বলতেছি আমরা কথা বলতেছি, দেখেন যিনি এই খামারে যারা এই রান্নাবাড়া করে থাকেন তাদের সাথে। আচ্ছা, এখানে যে কি পরিমাণ গ্যাস উৎপাদন হয় প্রতিদিন? আমরা 6 জনের ফ্যামিলি মেম্বারে গ্যাস ব্যবহার করা যায় স্বাভাবিকভাবে। আচ্ছা, এখন এই গ্যাসটা আপনার মোটামুটি 3 বেলা রান্নার জন্য যথেষ্ট। দিলে তাপটা দেখা যাবে। এখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাস ব্যবহার হয় এবং মজুদ থাকে। আচ্ছা, এই মিটারে কি করে বোঝা যায় যে গ্যাসে কি পরিমাণ আছে, কি পরিমাণ প্রেসার আছে, বা এখন চুলা জ্বলবে বা বন্ধ হয়ে যাবে, এভাবে কি বোঝার কোনো উপায় আছে? মিটারে একটা কাঁটা দেওয়া আছে। এখানে 1000 হচ্ছে স্বাভাবিক আর 1500 হচ্ছে ওভার।
1000 থাকলে হচ্ছে একটা চুলা মিনিমাম 4 ঘন্টা সে জ্বালানি ব্যবহার করতে পারবে। 4 ঘন্টা জ্বলতে পারবে আর কি, তাই না? 4 ঘন্টা জ্বলতে পারবে। আচ্ছা, এখন তাহলে এখানে যে পরিমাণ গ্যাস উৎপাদন হচ্ছে তাতে একটা ফ্যামিলির বা 4-5 জনের একটা ফ্যামিলির কি সারা দিনের গ্যাসের চাহিদা পূরণ হবে বলে মনে হয়, তাই না? 4 জন মেম্বার, 4 থেকে 6 জন মেম্বারের সাধারণ যে রান্না বান্নাগুলো হয় সেটা এই একটা প্ল্যান্ট থেকেই যথেষ্ট। আচ্ছা, এখানে প্রতিদিন কি এখানে দিতে হয়, গোবর দিতে হয় এই বায়োগ্যাসের যে আমরা দেখলাম, যে ট্যাঙ্কিটা মূলত আমরা একদিন পর একদিন দেই। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে বায়োগ্যাসে গোবর থেকে উৎপাদিত গ্যাসে এখানে এই ফার্মে তারা গোবরটাকে ব্যবহার করতেছে যথোপযুক্তভাবে। গ্যাস থেকে গোবর থেকে গ্যাস নিচ্ছে তারা এবং রান্নার কাজে ব্যবহার করতেছে, আর ওদিকে লিকুইড সার হিসেবে গোবরটা তারা পাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যাদের ফার্ম আছে, যাদের ফার্মে অন্তত 3-4টা গরু আছে, তারা চাইলেই কিন্তু এই ধরনের একটি গ্যাস প্ল্যান্ট আপনারা বসাতে পারেন। তাতে করে কী হবে, আপনাদের যে গোবরের যে একটা বিরক্তি, গোবরটা একটা ফার্মের একটা মাথা ব্যথা, গোবরটা যে গোবর দিয়ে কী করবে, প্রতিদিন প্রচুর পরিমাণ গোবর এখান থেকে ফার্ম থেকে আসতেছে। তো এই গোবর ব্যবস্থাপনাটা সুন্দর করতে পারলে আপনার এখান থেকে দেখা যাচ্ছে যে গোবরটাকেও আমরা টাকায় পরিণত করতে পারবো, বা ফার্মের সব কিছুই আমরা তখন আমাদের কাজে লাগবে। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যাদের খামার আছে বা গবাদি পশু আছে, যাদের বাসা অন্তত পারিবারিক হোক বা বাণিজ্যিক হোক 3টা বা 4টা গরু আছে, তারা চাইলেই এই প্রকল্পটা বা গোবরটাকে সুস্থ ব্যবস্থাপনার মাধ্যমে তারা এর থেকে গ্যাস নিতে পারে। তাদের যে খামারের ব্যবহৃত জ্বালানি খরচ তারা বাঁচাতে পারে, আর এর থেকে যে লিকুইড ফরম্যাটে যে সারটা বেরোচ্ছে, এটা তাদের জমিতে সবজি খেতে হোক বা ঘাসের খেতে হোক তারা ব্যবহার করে উপকৃত হতে পারে। আপনাকে অনেক ধন্যবাদ দেখানোর জন্য। এই প্রজেক্ট থেকে লাভবান হওয়ার চিন্তা ভাবনা করে তারাই মূলত এই বিষয়টা নিয়ে কাজ করতে পারবে। আশা করছি এই ভিডিওটা যারা দেখছেন তারা চাইলেই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার বা এই রংধনু এগ্রোর নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে যদি কেউ চান যে এই প্রকল্প তারা কোত্থেকে নিয়ে আসছে বা কাদের সাথে যোগাযোগ করে এই প্রকল্প তারা এখানে স্থাপন করছে, চাইলে তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাদের সহযোগিতা করবে বলে আমরা আশা করি। জি, আপনাকে